হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমি আর ছোট মেয়েও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের ছোট্ট বন্ধু ছোট মেয়ে আমার সঙ্গে নেই, ওর পাপার সঙ্গে একটু ব্যস্ত আছে, খেলছে। ওর ভিডিওতে বলছিলাম যে ওর খেলনা দেখাবো না বলে বলছি ঠিক আছে মামা তুমি করো। তো আমি তোমাদের প্রায় খেলনা দেখাই, ছোট মেয়ে খেলনা নিয়ে ভীষণ কথা বলি, ওর সঙ্গে খেলা করি। প্রতিদিন একই রকম ভিডিও না করে আজকে একটু আমি চেঞ্জ করেছি, সেটা হলো তোমাদের একটা জিনিস স্লেট পেন্সিলে ভিডিও বানিয়েছি, সেটা পাবলিশ হলে অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? তো সেই স্লেট পেন্সিলেই ভিডিও বলতে আছে, সেই স্লেট পেন্সিলে বড় ইংরাজি ক্যাপিটাল ওয়াই যে হয়, দুটো ওয়াই দিয়ে দুটো সুন্দর সুন্দর পাখি তৈরি করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দুটো পাখি বানিয়ে দেখাবো যাতে সহজেই তোমরা সুন্দর পাখি আঁকতে পারো, ঠিক আছে? তো চলো দেখাই। আমি হচ্ছে এইভাবে স্লেটটা ধরছি, ধরে হচ্ছে তোমাদেরকে দেখাবো। এই দেখো, পাখি বানানোর ফার্স্টে ওয়াই গুলো, ক্যাপিটালের হাতে ওয়াই গুলো তো সুন্দর করে আগে এঁকে নিতে হবে। এই দেখো, এই ওয়াই বা ক্যাপিটালের, ঠিক আছে? এই ওয়াই, এই ওয়াই, আর এইদিকে একটা ওয়াই। অনেকেও পাখি আঁকতে গিয়ে তার বডি উড়ে যায়, ঠোঁট উড়ে যায়, ঠিক আছে? এবার ছোট্ট বন্ধুদের ক্ষেত্রে তো আরো সমস্যা করে, সেই জন্য ছোট্ট মিমিকেও যাতে সহজে বানানো যায় বা মানে শেখানো যায়, সেই জন্য এই আর কি বুদ্ধিটা করা। তো পাখি বানানোর জন্য এই দুটো ওয়াই পুরোপুরি আগে করে নেবে, পাশাপাশি দুটো পাখি হবে এই দুটো ওয়াই দিয়ে। তো এইখানের ওয়াই দিয়ে এবারে ভালো করে এইটাকে, দাঁড়াও এক মিনিট, স্কেচ পেনটা এরকম ভাবে জুড়ে নেবে। একদম সোজা পদ্ধতি, তোমরা যদি ভালো করে এটা খেয়াল করো তাহলে দেখবে খুব সুন্দর পাখি হবে। এটা পাখিটার বডি, ঠিক আছে? তো খুব সুন্দর একটা পাখি। আমি এই এই প্রসেসটা না এত ভালো লেগেছে তোমাদের কি বলবো, সেই জন্য আমি ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু ব্যাপারটা শেয়ার করি। আর যেহেতু মিমি পাপা যখন এই স্লেট পেন্সিলটা নিয়ে এসছে না, তখনই ব্যাপারটা আমার মাথায় এসছে। তো এইরকম আর একটা বডি এইখানে পাখি রেখে দেবো। একটা দিলাম আর একটা এ দিলাম, ঠিক আছে? এবার একটা, ঠিক আছে? এবারে হচ্ছে লেজটা বানিয়ে দিচ্ছি, পাখিটা লেজটা বানিয়ে দিলাম, ঠিক আছে? একটা পাখি দুটো পাখি। এবার এই পাখির হচ্ছে একটা মুন্ডুটা করে দিই সুন্দর করে। হ্যাঁ, এবার এই পাখির হচ্ছে একটা মুন্ডু করে দিই সুন্দর করে। দেখছো দুটো পাখি কত সুন্দর লাগছে? এই দেখো, এইখানে হচ্ছে একটা চোখ করে দিই, এখানে একটা চোখ করে দিই। সহজেই কত সুন্দর পাখিটা হয়ে যাবে তোমরা ভাবতে পারবে না। এই দেখো, দেখছো কত সুন্দর পাখি দুটো চলে এসছে। আর এইবারে টানাটা আমি একটু করে দিই। সম্পূর্ণ একদম নতুন পদ্ধতি আর খুব সোজা, ঠিক আছে? ওরা ডালে বসে আছে সেরকম কিছু একটা দেখিয়ে দিই, তাহলে ব্যাপারটা আরো ভালো লাগবে, ঠিক আছে? এই যে ডালে বসে আছে, দেখছো কত সুন্দর। এই দেখো আমার পুরো পাখি আঁকা কমপ্লিট। একটা ছোট্ট পাখি মানে সরু, একটা মোটা পাখি, কত সুন্দর। আমার ভালোই লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখছো কত সুন্দর ছোট্ট পাখিটা আঁকা হয়েছে, দেখো খুব সুন্দর। এটা একদম সহজ পদ্ধতিতে আঁকা হয়েছে, জানি না হচ্ছে ছোট মিমি থাকলে কি বলতো, আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো কত সুন্দর ওয়াই দিয়ে পাখি দুটো আঁকা হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা সহজে তো এইভাবে আঁকতে পারবে, ভিডিওটা বারবার করে দেখে একটুখানি চেষ্টা করলে এটা একদম সহজে আঁকা হয়ে যায়। তো এরকম সুন্দর সুন্দর আঁকার ও ভিডিও তোমরা যদি অবশ্যই দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। মিমিকে সবসময় খেলনার মধ্যে রাখি ঠিকই, ওকে এইভাবেই শেখাচ্ছি, আঁকা শেখাবো যাতে সহজেই আঁকতে পারে। আর তোমাদেরও সেই আমার যত সব ছোট বন্ধুরা আছে তাদেরও শেখাবো, ঠিক আছে? এইভাবে ভিডিও আমি নিয়ে আসতে চাইছি। ততক্ষণ আবার আনবো এরকম নতুন ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে অনেক অনেক করে শেয়ার করো, যাতে এই পদ্ধতিটা অনেক কেউ শিখতে পারে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটাকে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর ভালো থাকবে সবাই, আবার দেখা হচ্ছে দ্বিতীয় ভিডিও। হ্যাঁ, ততক্ষণ ভালো থেকো। হ্যাঁ, টাটা। আর একবার তোমাদের পাখিটাকে ভালো করে দেখিয়ে দিই, এই যে আমার ছোট্ট দুটো পাখি, দেখছো খুব সুন্দর এটা।
সুন্দর দুটো। এই দেখো এই ছোট্ট পাখি দুটো দেখো খুব সুন্দর। দেখো আমি তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো দেখেছো খুব সুন্দর পাখি দুটো। আমার এই পাখি দুটো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ছোট মেয়ে অলরেডি খাবে বলে হু হু করছে, মানে আজকে ওর এই পাখি দুটো ওকে সন্ধ্যালে এঁকে দিয়েছিলাম, দিতে ও খুব মজা পেয়েছিল। তাই ভাবছিলাম হ্যাঁ আমারও অনেক তো ছোট বন্ধুরা আছে যারা এই ধরনের পাখি দেখতে ভালোবাসবে, অবশ্যই বানাতে শিখবে, সেজন্য এই ভিডিওটা বানালাম। ঠিক আছে, তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা। তোমাদের এই আঁকাটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কনবর্ষে জানাও যে এই ধরনের আঁকা তোমরা আরো দেখতে চাও কিনা। তো ঠিক আছে, চলো বাই বাই। হ্যাঁ আঁকাটা আরেকবার ভালোভাবে দেখে নাও, দেখেছো? দারুণ। ওকে, চলো টাটা।